তোশিবা সিলিং ক্যাসেট ইউনিট। এখন এই সিলিং ক্যাসেট ইউনিটটি আমরা খুলে ফেলেছি, কারণ কাস্টমার কমপ্লেন দিচ্ছিল ঠান্ডা হচ্ছে না। তো আমরা চেক করার পরে দেখতে পেলাম যে এসির যে কয়েলটি আছে, ফ্যান কয়েল, ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে। বেশি অতিরিক্ত ময়লা জমে গেলে তখন আর ঠান্ডাটা হয় না, ওয়াটার লিক হয়, কয়েলটা জ্যাম হয়ে গেলে আর কি। তো সেক্ষেত্রে আমরা পুরোটা খুলে ফেলে প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলে আমরা সেটা আমাদের এক ধরনের কেমিক্যাল আছে, ওগুলো কেমিক্যাল ব্যবহার করে ওয়াশ করি আর কি। এই কেমিক্যালগুলো এতটাই পাওয়ারফুল, সেটা দেওয়ার পরে ভিতর থেকে যে ধরনের ময়লা থাকে সেগুলা ফেনার মতো ভূত আকারে বেরোয় চলে আসে। তো কেমিক্যালগুলো আমরা খুব সতর্ক। এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও করা সব কিছু দেখানো সম্ভব না, তাই কমপ্লিট করে দেখালাম। এভাবে আমরা কাজ করি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।